হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আমি আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয় পাখির চোখ ফুলে ওঠা, লাল হয়ে যাওয়া এবং পাখি অনবরত চোখ চুলকাতে থাকে, এক সময় চোখ চুলকাতে ফুলে ওঠে, যেমনটি আপনারা ভিডিওটিতে দেখছেন। তো এই সমস্যা সমাধানের জন্য আমি আপনাদেরকে একটি মেডিসিন রিকমেন্ড করব, যে মেডিসিনটির নাম আপনারা অলরেডি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, যে সিপডেক্স ভেট, যেটার উপাদান আপনি বিভিন্ন ড্রপের মধ্যে পাবেন। সেই ড্রপগুলো ব্যবহার করলেও হবে। তবে আমি এই ড্রপটি ব্যবহার করে খুব ভালো একটি ফল পেয়েছি, সেজন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম। যেহেতু আমাদের পোষা পাখি, যেহেতু আমাদের একটি অংশ, আমাদের পরিবারের একটি অংশ, চাই না তারা যে কষ্টে থাকুক। তো এটা কিভাবে ব্যবহার করবেন সেটাও আপনাদের সাথে আমি আলোচনা করব। তো প্রথমে আপনারা কি করবেন, পাখিটাকে খুব ভালোভাবে ধরবেন। যেহেতু যখন আপনি ড্রপটা দিবেন পাখি কিন্তু খুব নড়াচড়া করবে, সেভাবে আলতোভাবে এর পা এবং ডানা এবং মাথা খুব আলতোভাবে ধরে রাখবেন। হ্যাঁ, আবার অনেক জোরে ধরবেন না, যাতে করে এরা ব্যথা পায়। তো ড্রপ দেওয়ার সময় আপনারা একটি সাদা টিস্যু হাতে নেবেন, কেননা যখন আপনি এর চোখে ড্রপটা দিবেন, এই ড্রপটা কিন্তু সব জায়গায় ছড়িয়ে যাবে। হ্যাঁ, ছড়িয়ে যাওয়ার পরে কিন্তু ওরা ওই পানি ভেবে ওটা মুছতে বারবার খাঁচার সাথে কিন্তু ঘষা দিবে, তখন কিন্তু চোখ আরও বেশি ফুলে উঠবে। আচ্ছা, দেখুন আমি আসলে কিভাবে ড্রপটা দিচ্ছি, আপনারা লক্ষ্য রাখুন। যখন ড্রপটা আপনারা দিবেন অবশ্যই পাখির চোখটা খোলা রাখবেন। হ্যাঁ, তো দেখুন আমি পাখির চোখে এখন ড্রপটা প্রয়োগ করব। তো ড্রপ প্রয়োগ করার পর কিছুক্ষণ আপনারা পাখির মাথাটা ধরে রাখবেন, হ্যাঁ, যাতে করে ওরা বেশি নড়াচড়া না করতে পারে। এরপর আপনারা কি করবেন, ওই যে চোখে আপনারা দিবেন, ওই চোখে দেওয়ার পরে আপনারা টিস্যু দিয়ে চোখটা মুছিয়ে দেবেন। যদি আমি ভিডিওতে দেখাইনি, আপনারা একটু মুছে দিবেন। হ্যাঁ, আর আপনারা কিন্তু দুই চোখে ড্রপটা ব্যবহার করবেন, কারণ এক চোখে ইনফেকশন থেকে অন্য চোখে এটা ছড়াবে। কারণ ওরা এই যে চোখ আক্রান্ত হয়, ওই চোখে কিন্তু ওরা খাঁচার সাথে বারবার ঘষতে থাকে, ফলে ওইখানে কিন্তু জীবাণুটা লেগে থাকে। পরবর্তীতে অন্য চোখ এটা দিয়ে অ্যাফেক্টেড হয়, যেটা আমার পাখিটা হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি এই কথাটি বললাম। তো আমি এটা ব্যবহার করার পরে আসলে আমার পাখিটা যখন সুস্থ হয়েছে, তখন কিন্তু আমি আবার শ্যুট নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আগের চোখের অবস্থা কীরকম ছিল আর বর্তমানে এর অবস্থা কেমন। মাত্র 2 দিন ব্যবহারে দেখুন এটা কিন্তু আগের অবস্থায় অনেকটা ফিরে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এই ওষুধটির আসলে কার্যকারিতা কতটুকু। তো আশা করি আপনারাও আপনাদের পোষা পাখি যদি এই সমস্যায় ভোগে, আপনারা এই মেডিসিনটি ব্যবহার করবেন। আর এটার ব্যবহার প্রণালী আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 1 ড্রপ করে 2 চোখে দিবেন এবং আপনারা 4 থেকে 5 ঘন্টা পর পর, অর্থাৎ দিনে 2 বার যদি আপনারা 1 ড্রপ করে 2 চোখে দিয়ে দেন, তাহলে আপনার পাখিটা 2 থেকে 3 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে।